আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, অ্যাসিস্ট্যান্ট টিচার এএস ফিউচার বিল্ডার স্কুল। সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ইংলিশ ফর টুডে ক্লাস 5 এর ইউনিট 25 এর লেসন 2 থেকে 3। তোমাদের ইংরেজি টেক্সট বুকের ইউনিট 25 এর লেসন 2 থেকে 3 তে শুরুতে দেখো টাইটেলে দেওয়া আছে স্টোরি মানে গল্প, হোয়াই ডাজ দা ফ্রগ ক্রক, অর্থাৎ ব্যাঙ কেন ঘ্যাঙর ঘ্যাং ডাকে। তাহলে এবার আমরা টেক্সটে চলে আসি। দেখো, ওয়ান মর্নিং মানে একদিন সকালে, মক্সি দা রেবিট, রেবিট মানে হচ্ছে কি খরগোশ, অর্থাৎ মক্সি নামের একটা খরগোশ, এন্ড প্লাক দা লিজার্ড, লিজার্ড মানে হচ্ছে কি টিকটিকি, এবং প্লাক নামের একটা টিকটিকি টক টু দা ফক্স, ক্যাকশিয়ালের সাথে কথা বলছিল, এন্ড দা র্যাট, এবং কি ক্যাকশিয়াল এবং ইঁদুরের সাথে কথা বলছিল। অর্থাৎ একদিন সকালে মক্সি খরগোশ এবং প্লাক টিকটিকি শেয়াল এবং ইঁদুরের সাথে কথা বলছিল বা কথা বলল। ব্লাস্টার হ্যাজ সাচ এ বিগ বিউটিফুল ভয়েস, অর্থাৎ ব্লাস্টারের কত উচ্চ এবং মধুর কণ্ঠস্বর আছে। শিওরলি হি ক্যান শেয়ার ইট উইথ আস, সেড মক্সি, অর্থাৎ কি অবশ্যই সে আমাদের সাথে এটি ভাগাভাগি করতে পারে। কে বললো? মক্সি বলল। দে এগ্রি মানে কি তারা সম্মত হলো বা তারা রাজি হলো। ব্লাস্টার শুড শেয়ার হিজ ভয়েস উইথ দেম, অর্থাৎ ব্লাস্টারের উচিত তাদের সাথে কণ্ঠ ভাগাভাগি করা। ইট ওয়াজ সাচ এ বিগ ভয়েস, এটা ছিল কি এমনই এক বিশাল কণ্ঠ। ইচ অ্যানিমেল কুড হ্যাভ জাস্ট এ স্মল পিচ অফ ইট, অর্থাৎ প্রতিটি প্রাণী এর ছোট একটি টুকরো পেতে পারে, অর্থাৎ তার কণ্ঠস্বরে ছোট একটি টুকরো পেতে পারে। ব্লাস্টার কুড শেয়ার হিজ ভয়েস উইথ ইচ অ্যানিমেল, অর্থাৎ কি ব্লাস্টার তার কণ্ঠ প্রতিটি প্রাণীর সাথে ভাগাভাগি করতে পারত। তারপর দেখো কি বলছে, দ্য এনিম্যালস টকড এন্ড টকড লেট ইনটু দ্য আফটারনুন, অর্থাৎ প্রাণীরা বিকাল পর্যন্ত আলোচনা করেই গেল, অর্থাৎ আলোচনা করতেই লাগলো বিকাল পর্যন্ত। দে মেড এ প্ল্যান টু টেক ব্লাস্টারস ভয়েস, অর্থাৎ কি করলো তারা ব্লাস্টারের কণ্ঠ নিয়ে নেওয়ার পরিকল্পনা করলো। দে ডিসাইডেড নট টু টেল দ্য বার্ডস, অর্থাৎ কি তারা পাখিদের না বলার সিদ্ধান্ত নিল, অর্থাৎ পাখিদেরকে না জানিয়ে তারা কি করলো ব্লাস্টারের ভয়েস চুরি করার সিদ্ধান্ত নিল। দে ডিসাইড বাট দে ডিড নট হ্যাভ টু টেল দেম, কিন্তু কি তাদের বলার দরকার হলো না। দ্য বার্ডস ওয়ার সিটিং ইন দ্য ট্রি, পাখিরা কোথায় ছিল বা পাখিরা গাছে বসেছিল। এন্ড দে হ্যাড দ্য এনিম্যালস প্ল্যান, এবং তারা প্রাণীদের পরিকল্পনা কি করলো শুনে ফেললো। তারপর দেখো কি বলছে, এট মিডনাইট মানে মধ্যরাতে, প্লাক এন্ড মক্সি কোয়াইটলি ওয়েন্ট টু ব্লাস্টারস হোম, অর্থাৎ কোয়াইটলি মানে হচ্ছে কি চুপি চুপি বা নীরবে, অর্থাৎ শান্তভাবে কি বলছে যে মধ্যরাতে প্লাক এবং মক্সি চুপি চুপি ব্লাস্টারের বাড়িতে গেল। ব্লাস্টার ওয়াজ স্লিপিং ইন হিজ বেড, অর্থাৎ ব্লাস্টার তার বিছানায় ঘুমাচ্ছিল। এন্ড উইদাউট মেকিং এ সাউন্ড দে টুক হিজ ভয়েস, এবং কোন রকম শব্দ না করেই তারা কি করলো কণ্ঠ নিয়ে নিল। দে পুট ইট ইনটু এ গ্লাস জার, তারা কি করলো তারা এটিকে একটি কাচের জারে বা পাত্রে রাখলো। তাহলে এখানে তোমরা একটি পিকচার দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ কি ফ্রকটি অর্থাৎ ব্যাঙ ঘুমিয়ে আছে। তারপর প্লাক এবং মক্সি কি করছে তার ভয়েস চুরি করছে, চুরি করে কি করলো তারা একটি পাত্রে কাচের পাত্রে তারা ভরে নিল। এখানে তোমরা দেখতে পাচ্ছ হ্যাঁ খরগোশটি দেখো দেখতে পাচ্ছ তোমরা কি করছে এই যে কাচের পাত্রে তার কণ্ঠস্বরটি চুরি করে নিল। তাহলে আশা করি তোমরা আমার লেকচারটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, নেক্সট ভিডিও দেখার ইনভিটেশন নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। থ্যাঙ্কস টু অল অফ ইউ।